হ্যালো, সালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কেউ কি আমার কথা শুনতে পাচ্ছেন? ইজ দ্যার এনিবডি হু ইজ দ্য ফার্স্ট ওয়াচার অ্যান্ড ওয়াচিং মি রাইট নাও? হ্যালো, সামবডি ইজ ট্রাইং টু ওয়াচ মি, সামবডি জাস্ট ক্লিক অন দ্য লাইক বাটন। সো প্লিজ, গোলাম কবির স্যার, প্লিজ ক্যান ইউ টেল মি, ক্যান ইউ হিয়ার মি রাইট নাও? I just went for a live a couple of minutes ago, but nobody could hear me. Okay, you can hear. Really? Yes. Okay, done. Thank you very much. You are the first watcher right now for this time. I think this session. Okay, sir. Thank you very much. So, what about you? What about your coaching center? Can you start your coaching center right now? And I have just observed that for the last 1 month, you have started your online Japanese or Korean language courses. Doing well with your coaching center, Mr. Golam Kobir. He is the inhabitant of Chapanawagunj, and he is the owner of his own Korean language center, which is situated to Mirpur, so far as I know. And he is really, really a good person in our country, as he is doing. I mean, he is developing the people and the young people along with the country's economic growth. So thank you very much, sir. You are watching me right now, sir. If you have any query or any ideas in your head that you are gonna ask me, you can ask me. And I'm waiting for you. And the next one is Swapnil Suman is watching. Thank you very much, Swapnil. Swapnil Suman, thank you very much. If you have anything, or if you want to ask any question, or if you anything, it can be any sector, any part, any matter, you can ask me. And some people think right now that why I am speaking in English. Yes, actually I speak in English right now so that you can try to speak with me. Okay, that's my thought, and that's my point, to teach you to well up your heart, to well up something in your heart, to make you fly in the sky right now. Though you can't understand my speech, but at least at my speech you can get up yourself, you can boost yourself. That's my point to teach you, and that's why I've come live for you, only you. Yes, Sain Ali is watching me right now. Thank you very much, Mr. Sain Ali. How are you doing? I hope that you have kept fasting today, and inshallah you will keep the rest once. Sain Ali bolchen alhamdulillah, okay, bhalo achi. Okay sir, Golden Coaching Center, ha shunte paoa jacche. Thank you very much, sir. Apnake onek dhonnobad. Thank you very much. You can hear me right now, and if you have any question or if you have any query, you can ask me. You can type me. Though you can't actually, if you want to join me, you can do so. You can do right now. You can do so. You can invite me. So then I will accept. So together we can chat. I mean the Mr. Golam Rabbani sir, I'm trying to draw your attention. If you'd like to come online right now, so we will talk about the situation of Bangladesh, about the contemporary situation and circumstance of this COVID-19. We can talk, discuss on that, and we can talk on skill development and other factors, matters. Though I have just mentioned that I will talk and discuss and elaborate a topic that is all certificate versus skill, which one is very, very important and which one is very essential and helpful for our career. That's the matter. So okay, Golam Professor Duranto Ramjan is watching right now. Thank you very much, Mr. keep watching me. Just listen carefully. Only it's not actually, you have to try, you have to come. If you would like to come right now live with me, so together we can talk. I will be online, you will be online, so both of us
video image will be appeared on the screen, and everyone right now who are online can watch watch of us mane amader dujon ki tara tara shobai dekhte pare and can ask tarabi namaz porenni actually ami 8 rekat tarabi namaz pori truly to say you that first of all I take my farz namaz thereafter I take 8 rekat namaz amar pora hoy na sei chote te portam okay sir golam rabin sir yes likhechen sir if you would like to come online then everyone will be beneficial about our talking discussing and if you don't expose yourself if you don't come to online so only talking and speaking and motivating all of the people only I can't do alone ami shudhu eta ekai kora shombhab na so that's why you the guys who are very very enthusiastic to share your knowledge anything you can come Asaful Haq is watching thank you very much sir thank you very much AK Asaful thank you very much sir Gulam Rabbani sir bolche thank you Gulam Rabbani I love you too very much Golden Coaching Center আপনি চাপায় নক্ষত্র নো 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 আপনার জন্য দোয়া ভালোবাসা রইল ডেফিনেটলি ইউ উইল প্রে ফর মি অ্যান্ড শিওরলি আই প্রে ফর ওয়াল অফ দ্য পিপুল অল পিপুল অল মুসলিম পিপুল নন মুসলিম পিপুল অফ দ্য ওয়ার্ল্ড আই প্রে দ্যাট এভরি ওয়ান স্টে ওয়েল সেফ সাউন্ড অ্যান্ড ইন দিস ওয়ে উই উইল বি হ্যাপি গুড অ্যান্ড সেফ অ্যান্ড সাউন্ড এরপর রয়েছে ইফাত আলী অ্যান্ড তারপরে রয়েছে জনি ইফাত আলী আসসালামু আলাইকুম ভাইয়া ভালো আছেন থ্যাংক ইউ ভেরি মাচ আই হোপ দ্যাট ইউ ক্যান গেট এনজয়মেন্ট অ্যাট আওয়ার স্পিচ তারপরে জনি আমে জনি আজাদ থ্যাংক ইউ ভেরি মাচ জনি আজাদ আই ডোন্ট নো ওয়ার আর ইউ ওয়াচিং মি ফ্রম রাইট নাও আই ডোন্ট নো বাট ওয়ার এভার ইউ আর স্টে সেফ সাউন্ড এরপর রয়েছে এম ডি আমিন আলী হিমেল থ্যাংক ইউ ভেরি মাচ থ্যাংক ইউ ফর কামিং অ্যান্ড ওয়াচিং মি অ্যান্ড ট্রাইং টু মোটিভেট আই এম জাস্ট ট্রাইং টু মোটিভেট ইউর সেলফ সো ইউ ক্যান অলসো মোটিভেট আস উইথ ইউর দ্য গুড ওয়ান্স আপনার কাছে যেগুলো আছে সেগুলো আপনি শেয়ার করে আমাদেরকে মোটিভেট করতে পারেন আমিনুল ইসলাম থ্যাংক ইউ ভেরি মাচ স্যার থ্যাংক ইউ ভেরি মাচ আই হ্যাভ জাস্ট গিভেন ইউ হাই ওয়েব বাটন জাস্ট আই হ্যাভ জাস্ট ক্লিক অন দ্য ওয়েব বাটন নাহিদ ইসলাম ওয়াচিং মি থ্যাংক ইউ ভেরি মাচ নাহিদ ইসলাম বলছে আই অ্যাম এগ্রি ওকে থ্যাংক ইউ ভেরি মাচ অ্যাট লিস্ট ইউ হ্যাভ ট্রাইড টু রাইট সামথিং ইন দিস কমেন্ট বক্স ওকে ইফ ইউ হ্যাভ অ্যানি মোর কোয়েশ্চেন্স ইফ ইউ হ্যাভ অ্যানি স্কিল টাইপ রিলেটেড অ্যানি কোয়েরি অ্যানি কোয়েশ্চেন ইউর হার্ট ইউ ক্যান এক্সপ্রেস মি আই উইল ইলিবোরেট ইট নাহিদ ইসলাম থ্যাংক ইউ ভেরি মাচ দেলওয়ার হুসেন ওয়াচিং মি থ্যাংক ইউ ভাইয়া ভালো আছেন নিশ্চয়ই সাগর আহমেদ থ্যাংক ইউ ভেরি মাচ মোস্তফা হাবিব ওয়াচিং মি রাইট নাও থ্যাংক ইউ ভেরি মাচ রাশিল আলী থ্যাংক ইউ ভেরি মাচ নিস্তব্ধ মাহি ওয়াও ইজ ইট দ্য নেম অফ মেল অর ফিমেল আই ডোন্ট নো বাট আই ক্যান সি দ্য ইমেজ দ্যাট রিফ্লেক্ট ইমেজ অফ ম্যান অর্থাৎ একজন মেলের ছবি দেখাচ্ছে তো নিশ্চয়ই ছেলে মানুষ থ্যাংক ইউ ভেরি মাচ ভাইয়া ভালো থাকবেন এম ডি ডবির সে হচ্ছে আমাদের জাপানিজ ল্যাঙ্গুয়েজের একজন শিক্ষার্থী থ্যাংক ইউ ভেরি মাচ কাউসার আলী থ্যাংক স্যার থ্যাংক ইউ ভেরি মাচ ওকে ওয়েল থ্যাংক ইউ ভেরি মাচ কাউসার আলী হি ইজ অলসো ওয়ান অফ দ্য স্টার্স অফ চাপাই নওগঞ্জ অ্যাজ হি ইজ ডুইং সো মেনি ওয়ার্কস ফর দ্য ইয়াং স্টার্স অ্যান্ড ইয়াং পিপুলস টু গেট আপ দেমসেলফ টু হেল্প দেমসেলফ সো দ্যাট দে ক্যান ডেভেলপ দিস কান্ট্রি অ্যালং উইথ দে ক্যান ডেভেলপ দে ক্যান ইনক্রিজ দেয়ার স্কিলনেস উনি অনলাইন সোর্সে অনলাইন ইউএসএ সার্ভে নিয়ে বিশাল কাজ করেন এবং অনেক অনেক ছেলে অনেক স্টুডেন্টদের কর্মসংস্থানের ব্যবস্থা করে দিয়েছেন এবং করছেন আমিও তার সাথে থেকে অনেককেই হেল্প করেছি তার কাছে পাঠিয়েছি থ্যাংক ইউ ভেরি মাচ এস কে সালেক ভেরি গুড এস কে সালেক ডু ইউ ওয়ান্ট টু কাম লাইভ রাইট নাও ইফ ইউ হ্যাভ প্লিজ রেজ ইউর হ্যান্ড and invite me please anyone can invite me right now and I will accept then we two together can share anything
if we don't expose anything or discuss anything, nothing will come from that discussion. So I always support and say somebody that please come forward. Samne chole ashun, kichu bolun. Karon alochona porjolochonar moddhe theke point ta beri asbe. Dekhar sujog pabe. That's the matter. Dark boy Nahid, thank you very much. He is very good person in my life, in my Facebook. Salek watching me, wave me. Okay, I'm gonna wave everyone right now. So everyone is watching me and wave me. But at the same time, I have to wave you. But nobody is asking me any question right now. Though I'm gonna discuss about certificate versus skill. Certificate এবং skill এ যে পার্থক্য কি দুই পক্ষের পার্থক্য নিয়ে আমি কিছুক্ষণের মধ্যে আলোচনা করব তারপর কি বলছে your speaking quality is so clear okay maybe my microphone is this one is very good I mean the 10 minutes ago I went for a live I talked at least maybe 1 minute or 2 minutes but nobody could hear my voice and I kept talking and delivering my speech but nobody told me that yes finally at the end of 1 minute okay at the end of my 1 minute live video Gulam Rabbani sir or Raju Ahmed one of my English language learners told me that sir we can't voice that's why I just throw that microphone and that I brought this it right now this is newer one that's why you can hear me clearly so again thanks Kausar Ali acha okay MD Sajib Ali thanks go ahead bhaiya thank you very much for your encouraging me if you encourage me in this way I can make so many videos I can share so many thoughts okay I'm gonna share you a very important matter okay so bear it in your mind don't go out of this life stay at least for 10 minutes because you don't have much any work right now and I don't have any much work as well amar kono kaj nai so please stay and grab this life right now don't go away stay here Rashid Ali clear speech okay Kausar Ali ek din ki chole asen live acha thank you Kollan Thin Selim is watching okay thank you very much Shad Montasir Hussain watching thank you very much bortoman apnake amar khub bhalo lagche okay thank you very much amakeo apnakeo amar khub bhalo lagche your voice gorgeous okay now come to the point ami apnaderke ekta golpo boli to golpo ta hocche khub important golpo bolte onek boro golpo na this is my experience that comes from Malaysia you know that some of the students right now know that actually I went to Malaysia in 2015 so I studied over there at University of Lincoln okay so that time I observed that sekhane ami dekhechilam je sekhane maximum I hocche je mera kormoto mane active tara malaysiate mera active purushera olos era ke bola hoy malas malaysian bhashay bola hoy malas okay সো সেখানে পুরুষেরা মালাস কাজ করে না মেয়েরা প্রচণ্ড অ্যাক্টিভ আর ম্যাক্সিমামই তারা ডিপ্লোমা করে মাথায় রাখবেন ম্যাক্সিমাম তারা ডিপ্লোমা করে বিশেষ করে 9 ক্লাস 10 ক্লাস বা এই যে ডিপ্লোমা বা আরও যে কোর্সগুলো আছে এগুলো করার মধ্যে দিয়ে তাদেরকে দেখেছি তারা তাদের পুরো ফ্যামিলি নিয়ে কিন্তু যেমন আমাদের বর্তমানে এখন রোজার সময় দেখবেন যে পিঁয়াজি একজন বিক্রি করছে বা পিঁয়াজি বা বিভিন্ন এই যে কি জিলাপি বা অন্য কিছু বিক্রি করছে না ভ্রাম্যমান ঠিক ওরা কী করে ওদের তো প্রত্যেকের একটা করে গাড়ি আছে তারা ফ্যামিলি পুরো মানে স্বামী স্ত্রী এবং তার ছেলে বলতে তার ধরুন যে এসএসসির তো পড়ছে মানে ডিপ্লোমাতে পড়ছে এই ছেলে নিয়ে তারা একসাথে কিন্তু কী করে তারা বিভিন্ন জায়গাতে তাঁবু টেঙে তারা সেখানে অস্থায়ীভাবে সেল করে সন্ধ্যার পরে তারা 2-3 ঘন্টা করে বা 2 ঘন্টা করে চলে যায় তো এই ঘটনাটা শেয়ার করছি আপনারা হয়তো ভাববেন যে কেন এটা শেয়ার করছি আমি আমার এই ঘটনাটা শেয়ার করার একটা কারণ সেটা হচ্ছে স্কিল এবং সার্টিফিকেট এই দুইটা বিষয় নিয়ে আমি তুলনা করবো আপনাদের সাথে কম্পেয়ার করবো যে আসলে ম্যাটারটা কী
তো এখানে এখানে যেটা শেয়ার করলাম সেটা হচ্ছে যে দেখুন ওইখানে প্রত্যেকটা মেয়ে কিন্তু কর্মঠ এবং সে তার বাবা মা পরিবারের সাথে ফ্যামিলির সাথে স্বতঃস্ফূর্তভাবে তারা কাজ করে, মানে পড়ালেখার পাশাপাশি তারা কাজ করে। তারা যখন মিনিমাম ছুটি পায় এই ছুটির সময়গুলো তারা প্রত্যেকটা রেস্টুরেন্টে যায়, তারা যতগুলো বিভিন্ন ধরনের যে কাজগুলো আছে বিভিন্ন প্রোডাক্ট প্রমোশনের ক্ষেত্রে, সেলস গ্রোথের ক্ষেত্রে, রিপ্রেজেন্টেটিভ হিসেবে, আরও বিভিন্ন যে স্পন্সরগুলো প্রোগ্রাম হয় বড় বড়, তারপরে বিয়ের যে প্রোগ্রামগুলো হয়, এমন কোনো জায়গায় নেই, এমন কোনো সোর্স নেই যেগুলোতে তারা কাজ করে না। অর্থাৎ যদি কন্টিনিউয়াসলি তারা পড়ালেখা করে অবশ্যই ওই পড়ালেখার পাশাপাশি তারা এগুলোতে দুই ঘন্টা করে এক ঘন্টা করে তারা পার্ট টাইম জব করে। দেখুন তাহলে কত ছোট থেকে তাদের স্কিলটা ডেভেলপ হচ্ছে, ক্যারিয়ারটা ডেভেলপ হচ্ছে। ওকে, আর যারা ছুটি পায় মানে পড়াশোনার পাশাপাশি যখন তারা তাদের ছুটি থাকে, এক মাসের ছুটি থাকে বা দেড় মাসের দুই মাসের ছুটি থাকে বা যখনই যাই হোক না কেন, তখন তো তারা ফুললি কাজ করে। তো আমার এখানে প্রশ্নটা মানে এই আলোচনাটা বলার একটা কারণ হচ্ছে যে বাংলাদেশে এটা আপনি খুব কম পাবেন। বাংলাদেশে কী হয়, বাংলাদেশে হয় যে ঠিক আছে গ্রাজুয়েট হবো, গ্র্যাজুয়েট ছাড়া আমি কোনো কাজে যাব না, আমি পড়ছি মানে আমি রিল্যাক্স, মা বাবার কোনো কথা শুনবো না, আমি জাস্ট পড়বো, যার কারণে এদের স্কিল থাকে না। আর স্কিল না থাকার কারণে এরা গ্র্যাজুয়েট হওয়ার পরে মানে তাদের মুখে একটা বম মারল ইংরেজিতে, মানে একটা মানে ইংরেজি বের হয় না, বম মারলেও ইভেন তারা জানে না যে একটা কথা কীভাবে বলবো, কীভাবে থ্রো করবো একটা কথা। তো এই থ্রো করার ব্যাপারটা নিয়ে একটা উদাহরণ দিন। ধরুন আপনারা সবাই এখন অনলাইনে আছেন, আমাকে আপনারা ইনভাইট করছেন, এই ইনভাইট মানে ইংরেজি যে জানতে হবে এমন কোনো কথা নেই, আমি জাস্ট বাংলাতে এটা বোঝাচ্ছি, স্কিল বলতে যে ইংরেজি সেটা না, কিন্তু ভালো করে মাথায় রাখুন আপনি ইংরেজি কথা ভুলে যান, বাংলায় চলে আসেন। এখন দেখুন যে আপনারা যারা অনলাইনে আছেন তারা আমাকে ইনভাইট করলেন যে স্যার আপনাকে ইনভাইট করা হলো আগামীকাল ইফতার পার্টিতে আমাদের বাসায়। ওকে, তো ধরুন যে আগামীকাল আপনাদের বিয়ে করেছেন, হয়তো বিয়ের অ্যানিভার্সারি ডে হতে পারে, বার্থডে হতে পারে, যে কোনো একটা প্রোগ্রাম হতে পারে। এখন আপনি আমাকে আমন্ত্রণ করলেন, আমন্ত্রণ করার অনেকগুলো ধরন আছে, এতগুলো আজকে সময় নেই বলতে পারছি না, তবে জাস্ট আমন্ত্রণ করলেন যে স্যার ইউ আর রিকোয়েস্টেড টু জয়েন টু মাই বার্থডে পার্টি টুমোরো আফটার ইফতার, এভাবে আপনি হয়তো আমাকে ইনভাইট করলেন। আমি যদি আপনার ইনভাইটে না যেতে পারি, মানে আমার যদি কোনো কাজ থাকে, তো সাধারণত আমরা কী বলি, না আমি দোস্ত যেতে পারবো না, বা না আমি যেতে পারছি না, বা স্টুডেন্টকে বলছি যে না ভাইয়া আমি আজকে সময় নাই, মানে একেবারে ডিরেক্টলি আমরা না বলি, ডিরেক্টলি কী বলি, নেগেটিভ কথা বলি। কিন্তু ওয়ার্ল্ডের কোনো উন্নত কান্ট্রিতে এভাবে নেগেটিভ নো শব্দটা সিস্টেম নেই, এটা বিয়ার ইট, এটা বিয়ার ইন ইউর হেড, মাথায় রাখুন। তারা কী করবে আপনাকে প্রথম সেন্টেন্স, আপনি যেতে পারবেন না এটা পরে আসবে, কিন্তু প্রথম কথা হচ্ছে যে আপনাকে অফার করেছে, সো আপনি অফারটাকে অ্যাকসেপ্ট করুন, অফারটা কী করুন অ্যাকসেপ্ট করুন, তাকে তার প্রতি শুকরিয়া আদায় করুন, তাকে ধন্যবাদ দিন যে আপনি আমাকে ইনভাইট করেছেন, আপনি আমাকে যোগ্য মনে করেছেন আপনার বার্থডে পার্টি বা অ্যানিভার্সারি পার্টি বা যে কোনো পার্টি হোক না কেন আপনি আমাকে ইনভাইট করেছেন, বিধায় আমি যোগ্য। সো অবশ্যই আমি এটা শুকরিয়া আদায় করবো, যেটা বাংলাদেশে এটা জানে না একজন, বাংলাতে যে কীভাবে এটা বলবে। ধরুন যে বাংলায় যদি আমাকে এটা ইনভাইট করলো, আমি বলবো যে ও রিয়েলি তাই নাকি, আপনি আমাকে ইনভাইট করেছেন আপনার বার্থডে পার্টিতে আগামীকাল সন্ধ্যার পরে, মানে ইফতার পার্টিতে হতে পারে, ইফতার পার্টির পরে হতে পারে, যা হোক আমন্ত্রণ করেছেন, এটার জন্য আমি অত্যন্ত অত্যন্ত খুশি, আমি আই ক্যান্ট এক্সপ্রেস, মানে আমি এটা বলে বোঝাতে পারবো না যে আমি কতটা খুশি আপনি আমাকে আমন্ত্রণ করেছেন, আমি অত্যন্ত হ্যাপি। এই যে প্রথমে আপনি তাকে মোটিভেট করে দিলেন, আপনি কিন্তু যাব বলেননি এখনও, ক্লিয়ার, মাথায় রাখুন, আপনি কিন্তু ইয়াস করেননি, আপনি জাস্ট প্রশংসা করলেন প্রথম সেন্টেন্সটিতে, জাস্ট আপনি প্রশংসা করলেন যে আপনি আমাকে ইনভাইট করেছেন, এই জন্য আমি অত্যন্ত খুশি, খুবই খুশি, আই ক্যান্ট এক্সপ্রেস ইট, আমি এক দুই লাইন এটা বলে বুঝাতে পারছি না যে আমি কতটা খুশি। আগে আপনি হ্যাপি করলেন তাকে, আচ্ছা ওকে, তাকে হ্যাপি করলেন, তার মানে উনি হয়তো ভাববে যে যাবে, যাওয়ার ব্যাপারটা পরে, কিন্তু অন্তত উনি
অত্যন্ত খুশি হবে যে আমি স্যারকে ইনভাইট করেছি অনলাইনে, যে স্যার আপনার তো অনলাইনে আমি অনেকগুলো ক্লাস দেখি বা দেখি আপনার লাইভ, ভালো লাগে আপনাকে, আপনাকে দেখতে দেখতে ভালো লাগতে লাগতে ভালোবেসে ফেলেছি। তো যা হোক, এই ভালোবাসা থেকে মানে ভালো, যারা অনেকে অনলাইনে আমার আছেন, অনেকে আমার হেটার আছেন, এটা স্বাভাবিক থাকতে পারে, তো তাদেরকে যেমন আমি বলি যে দেখতে থাকুন, ভালো লাগতে লাগতে ভালো বাস মানে ভালো লাগা থেকে ভালোবাসা হয়ে যাবে, এটাই স্বাভাবিক। যা হোক, তো এখন এখন আপনি আপনার কথায় আমি দেখাচ্ছি যে অ্যাকসেপ্ট বললাম যে আমি আমি খুবই খুশি, অত্যন্ত খুশি আপনার ওখানে জয়েন করার এই সুবর্ণ সুযোগের জন্য। এই কথা বলার সেকেন্ড সেন্টেন্সে আপনি বলবেন যে বাট কিন্তু দুঃখিত যে ছোট ভাই আমি কিন্তু দুঃখিত বা ছোট ভাই কিন্তু দুঃখিত বা দুঃখের সাথে বলতে হচ্ছে যে আমার বেশ কিছু কাজ পেন্ডিং অবস্থায় আছে, বা আমার বাবা মা অসুস্থ রয়েছে হসপিটালে, তার দেখাশোনা আমি করছি, বা আমি ইদানিং খুবই মেন্টাল স্ট্রেসে আছি, আমি দুঃখিত আপনার কালকে জয়েন করতে পারছি না, বা আমার সেম টাইমে আর অন্য একজন স্টুডেন্ট আমাকে আমন্ত্রণ করেছে, সেখানে আমাকে জয়েন করতে হবে, তবে আমি অবশ্যই নেক্সট টাইমে যখন তুমি আমাকে ইনভাইট করবে তখন কিন্তু আমি এই অফারটা কখনোই মিস করবো না, চান্সটা কখনোই মিস করবো না, আমি অবশ্যই যাব এবং জয়েন করব। তাহলে দেখুন, প্রথম সেন্টেন্সটিতে আপনি কিন্তু ডিরেক্টলি নেগেটিভ কোনো কথা বলেননি, নেগেটিভ নো কোনো শব্দই সেখানে ছিল না, আপনি তাকে পজিটিভ কথা বলেছেন, হ্যাপি করেছেন। এটাই হচ্ছে নীতি, এটাই হতে হবে, এবং এটাই পুরো ইউরোপিয়ানদের কাছে, অস্ট্রেলিয়ানদের কাছে, কানাডিয়ানদের কাছে, পুরো এসব উন্নত রাষ্ট্রগুলোর কাছে আপনি এটা পাবেন, রাইট? সেকেন্ড সেন্টেন্স আমি করলাম কি, আমি কথাটা ঘুরিয়ে বললাম যে দুঃখিত ছোট ভাই, যে আমি মনে হয় তোমার মিটিংয়ে জয়েন করতে পারছি না, বা সম্ভাবনা হয়তো বা নেই, কারণ আমার কিছু কাজ রয়েছে, বা বাবা মামা অসুস্থ রয়েছে, বা সেম টাইমে আমার অন্য একটি প্রোগ্রাম আছে। বাট একটা কথা বলতে পারি যে নেক্সট টাইমে যখন তুমি আমাকে ইনভাইট করবে অবশ্যই আমি কিন্তু জয়েন করব। তাহলে দেখুন, কথার ওপরেই সব কিছু। আমি লাস্ট একটা লাইভ করেছিলাম গত দু একদিনের মধ্যে, সেখানে আমি বলেছিলাম যে একটা কলমের দাম মাত্র 5 টাকা, কিন্তু 5 টাকা, হ্যাঁ অবশ্যই এর হয়তো ম্যানুফ্যাকচারিং কস্ট হচ্ছে 3 টাকা, 5 টাকা বিক্রি করছি 2 টাকা লাভ হচ্ছে, এটা হচ্ছে 2 টাকা লাভ। বাট এই সেম পেন, একই পেন, একই জিনিস অন্য আরেকজন তার মোটিভেশন দিয়ে, তার তার স্পিকিং পাওয়ার দিয়ে, তার সেলিং পাওয়ার দিয়ে, তার মানে কি বলবো, অন্যান্য যতগুলো স্কিল আছে, নেগোসিয়েশন পাওয়ার দিয়ে, যতগুলো সফট স্কিল আছে সবগুলো দিয়ে, ইংলিশ স্পিকিংয়ের যে জাদুকরী থ্রোয়িং পাওয়ার দিয়ে আপনি এমন কথা বললেন যে সেম আপনি কলমটা 10 টাকাতে বিক্রি করলেন। যেমন আপনি বর্তমানে দেখবেন যে মার্কেটে গিয়ে একই শাড়ি আপনি কিনছেন, মানে আপনি কিনছেন হয়তো 500 টাকাতে, ঠিক আরেকজন ম্যাজিস্ট্রেটের বউ বা অন্য কেউ গিয়েছে ঠিক ওই সেম আপনার দেখা যাচ্ছে যে 5000 টাকার শাড়ি আপনার কি, কারণ হচ্ছে যে সে তার মোটিভেশন দিয়ে এবং সে তার তাদের মাইন্ডকে রিড করতে পারে যে সে আসলে কি বলতে চাচ্ছে, কি চাচ্ছে। তো এই নেগোসিয়েশন স্কিল এগুলো অনেক বড় ধরনের ব্যাপার, যে তার একটা সেন্টেন্সে আপনাকে রিড করে নিতে হবে, তার মাইন্ডটা রিড করতে হবে যে সে কি বলতে চাচ্ছে। এখন আপনাকে বলি, এই এই যে এই এতগুলো স্কিল, এই স্কিল এবং পুঁথিগত বিদ্যা, যেটা সার্টিফিকেট কথা বলছে, এটা আকাশ জমিন তফাত। বাংলাদেশে শুধু যেটা করানো হয়, বারবার আমি এটা নিয়ে কথা বলি, বারবার বলি, সেটা হচ্ছে যে বাংলাদেশে শুধু হচ্ছে এই পড়া দিলাম, তুমি পড়াটা কালকে করে নিয়ে এসে দাও, মানে একেবারে মুখস্ত, মেমোরাইজিং। কিন্তু ওয়ার্ল্ডের কোনো কান্ট্রিতে, মানে উন্নয়নমূলক কোনো মানে যেগুলো অলরেডি ডেভেলপ কান্ট্রি, মানে উন্নতশীল কান্ট্রি, সেগুলোতে কখনো মেমোরাইজিং বলে কোনো সিস্টেম নেই পড়াশোনার ব্যাপারে, এবং ওখানকার পড়াগুলো অন দ্য স্পট হয়, এবং সেখানের পড়াগুলো ক্রিয়েটিভিটি, ক্রিয়েটিভ টাইপের হয়, যে আপনাকে নিজেকে কিছু একটা করতে হবে, নিজেকে কিছু তৈরি করে আপনাকে দেখাতে হবে, মুখস্থর কোনো সিস্টেম নেই। সো ওইখানে যেটা আমি ফলো করেছি, আমি ওখানে যখন পড়াশোনা করতাম তখন সেটা আমি বারবার দেখেছি যে আমার ভালো সার্টিফিকেট রয়েছে, আমি ভালো ইংলিশ জানি, ওকে গুড, ভালো কথা, কিন্তু আমার যদি স্কিল না থাকে, মানে ইংরেজিটাকে স্কিল ধরে নেবেন না, ইংরেজিটাই সব কিছু না, ইংরেজি তো হচ্ছে একটা কি, ইংরেজি হচ্ছে একটা জাস্ট মিডিয়াম, এটা হচ্ছে একটা হচ্ছে কি মাধ্যম আপনার, জাস্ট ইট ইজ আ মিডিয়াম অফ স্পিকিং, অফ থ্রোয়িং ইয়োর থট, ফিলিংস, শেয়ারিং, সব এগুলো করার জন্যই জাস্ট একটা মিডিয়াম, আর কিছু না। কিন্তু
সো সেখানে হচ্ছে কি আমি কাজ জানি কি না, আমি কথা বলতে মানে কথা বলতে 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 আমি কীভাবে একজনের প্রবলেমটা সলভ করছি, বা কেউ আমাকে যতই রাগে কথা বলুক না কেন আমি কীভাবে কুল ওয়েতে কথা বলছি, সমাধানটা কীভাবে টানছি। সো এখানে স্কিলের অনেকগুলো ব্যাপার রয়েছে। তো সেখানে হচ্ছে কি, সেখানে প্রথমে যেটা ধরা হয় সেটা হচ্ছে যে সে কাজ জানে কি না এই লোকটা, তার মধ্যে মাল্টি স্কিল আসছে, পরবর্তীতে তার সার্টিফিকেটটা ধরা হয়। এটা এখন এখানে অনেকে যারা লাইভে আছেন তারা হয়তো ভাববেন যে তাহলে কি সার্টিফিকেটের কোনো মূল্যই নেই, মূল্য আছে, আমরা আমাদের মতো করে ভাবছি, তাই এই কথাটা আপনাদেরকে শেয়ার করছি। আমাদের মতো ভাবছি বলতে আমি একবারে ডিরেক্টলি বলছি যে আগে আগে এক্সপিরিয়েন্স তারপরে হচ্ছে সার্টিফিকেট, এটা এটা আমি বাঙালি আমাদের মতো করে ভাবছি, কিন্তু ওইখানে এভাবে কিন্তু ভাবার কোনো অপশন নেই। ওখানে সিস্টেমটা হচ্ছে যে সার্টিফিকেট তো আপনার তার গতি অনুযায়ী থাকবে, মানে সার্টিফিকেটটা আহামরি কিছু না যে আপনি গোল্ডেন পেনেছেন এইবার কী করে ফেলেছেন, একবারে ওয়ার্ল্ডের ফেমাস একজন ব্রিলিয়ান স্টুডেন্ট হয়ে গেছেন, আপনারা তো জানেন না, ইউ ক্যান্ট ইমাজিন দ্যাট হাউ হাউ গুড অ্যান্ড হাউ হাউ মানে হাউ হাউ মাচ ভ্যালু অফ সার্টিফিকেট ইজ ইন বাংলাদেশ। আপনারা জানেন না যে এই সার্টিফিকেটের মূল্য বাংলাদেশে কী, অ্যান্ড অন দ্য আদার হ্যান্ড হাউ হাউ দ্য পিপুল অফ আদার কান্ট্রিজ ভ্যালু দিস সার্টিফিকেট, তারা কীভাবে এটাকে মূল্যায়ন করবে, তারা এটাকে একেবারে এই যে পেপারের মতো টিস্যু পেপারের মতো করে একেবারে ফেলে দেয়, কারণ তারা জানে, তারা জানে যে এখানে বাংলাদেশে এ দেশে পড়ালেখার মান ভালো না, এরা নামে মাত্র দে আর সো কল্ড গ্র্যাজুয়েটস, বাট দে ক্যান্ট স্পিক আপ এনি থিংস, দে ক্যান্ট সলভ এনি ম্যাটার, দে ক্যান্ট দে ডোন্ট নো হাউ টু শেয়ার সাম থিংস টু দ্য পিপুল, দে ডোন্ট নো হাউ টু মোটিভেট আদার্স পিপুল, তারা এটা জানে না, তারা পজিটিভ কোনো কথা বলতে জানে না, তারা সবসময় নেগেটিভ চিন্তাভাবনা নিয়ে থাকে, সবসময় নেগেটিভ। তারপরে আবার আমি যে ডিস্ট্রিক্টে বসবাস করছি, এই চাঁপাইনবাবগঞ্জ শহর, এই চাঁপাইনবাবগঞ্জ শহরের লোকগুলো একেবারে কার্পণ্যতা মনের, যেটার প্রমাণ আপনাকে যেটা প্রমাণ নেওয়ার জন্য আপনাকে বেশি দূর যাওয়ার দরকার নেই, ইউ ডোন্ট নিড টু গো টু ফার ফ্রম দিস ডিস্ট্রিক্টস, জাস্ট দ্যাটস দ্য ম্যাটার অফ 50 kilometers if you would like to go to Rajshahi, just Rajshahi, okay, and then you will understand that how the people of Rajshahi treat the people of Chapainobuns, tara chapel lok derke okhane dekhben je jara teacher ache jara bibhinno high official ache tara Chapainobuns er lok derke ki poriman mane kibhabe help utpanno kore, tar karon hocche je eder chinta bhabna narrow minded। সো আমাদের এটা বড় মনের হতে হবে, বড় মাইন্ডেড হতে হবে, এটার জন্য শুধু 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 নির্দিষ্ট কিছু ম্যাটার না, এর জন্য অনেকগুলো ব্যাপার রয়েছে। একে তো বর্ডার এলাকা আমাদের চাঁপাইনবাবগঞ্জ শহরের খুব কাছাকাছি না, মানে মেগা শহর বলতে ঢাকা শহরের কাছাকাছি না এটা হতে পারে, তবে এ কথা বলারও এখন অপশন নেই, বিকজ উই আর অ্যাট দ্য স্টেজ অফ মডার্ন টেকনোলজি, উই হ্যাভ সো ম্যানি ইন্টারনেট, উই হ্যাভ সো ম্যানি ডিভাইসেস, অ্যাজ ইউ হ্যাভ গুগল, উই হ্যাভ গুগল, সো উই ওয়ান্ট টু পিক আপ এনি থিংস, আর ইফ উই ওয়ান্ট টু সার্চ অ্যান্ড সিক এনি থিং, উই ক্যান গেট ইট ইজিলি, ইট ইজ জাস্ট অ্যাজ ওয়াটার, ইট ইজ জাস্ট অ্যাজ ওয়াটার, এটা একেবারে পানির মতো সহজ, জাস্ট ইউ হ্যাভ টু গো টু ওয়ান গুগল আর ইউটিউব অ্যান্ড দেট দেন ইউ হ্যাভ টু সার্চ দ্য থিংস ইউড লাইক টু পিক আপ অ্যান্ড ফাইন্ড আউট অ্যান্ড এক্সপ্লোর, জাস্ট আপনাকে গুগল বা ইউটিউবে যেতে হবে, দ্যাটস ইট, টাইপ করবেন, সার্চ করবেন, আপনাকে গুগল এবং অন্যান্য যে যতগুলো সোর্স আছে সকল সোর্স থেকে আপনাকে তথ্য দেবে। সো এই যে স্কিল ডেভেলপমেন্টের জন্য, হ্যাঁ এখানে আরো কথা বলি, স্কিল তো অনেকগুলো রয়েছে, সবচেয়ে বড় স্কিল হচ্ছে সবচেয়ে মানে আপনি নেগোসিয়েশন স্কিল বলুন, ম্যানেজমেন্ট স্কিল বলুন, স্ট্র্যাটেজিক পাবলিক স্পিকিং বলুন, মোটিভেশন স্কিল বলুন, যতগুলো স্কিল আছে কিনা, সবচেয়ে বড় ধরনের স্কিল যেটা সেটা হচ্ছে যে আপনার পলাইটনেস, কারণ আপনার মধ্যে যদি পলাইটনেস না থাকে, ভদ্রতা যদি না থাকে, আপনার কথা বলাটা যদি কর্কশ স্টাইলে হয়, মোটিভেশন স্টাইলে যদি না হয়, তাহলে এটা কখনোই সম্ভব না। যেমনটা আমি উদাহরণ দিলাম যে আপনারা যদি আমাকে ইনভাইট করেন আপনার বাসায় আগামীকাল, যে স্যার ইউ আর ইনভাইটেড টু মাই হোম টুমোরো অ্যাট 8:30, সো ডোন্ট ওয়াস্ট ইউর টাইম, জয়েন অন আওয়ার পার্টি,
if I have some works, then I will never say that, sorry, I can't go. I will never use here any sorry or any not, okay? Any word of not or no. Uno no shob the use korbo na. But I will make you clear that my thought and my sense is gonna be no. Or that without saying any not and no, we can say you, I can say you, I'm sorry to go. না শব্দটা ইউজ না করে আমরা বলতে পারি যে আমি যেতে পারছি না, আমার কাজ আছে বা আমি সরি। তাহলে দেখুন, এই স্কিলটা অনেক বড় ধরনের স্কিল। যাই হোক, এটা তো অনেক বড় একটা উদাহরণ। এছাড়া আমি আরেকটি উদাহরণ আপনাকে দিচ্ছি। আপনারা যখন ইন্টারভিউ দেন, এটা অনেক মোস্ট গুরুত্বপূর্ণ একটা ইম্পর্টেন্ট মেসেজ দিচ্ছে, ডোন্ট গো ওয়ে, প্লিজ প্লিজ গ্র্যাব দিস লাইফ, ডোন্ট গো ওয়ে অ্যান্ড কিপ ওয়াচিং মি, অ্যান্ড ইফ দিস ভিডিও ইজ রিয়েলি রিয়েলি হেল্পফুল, make sure to share this video to the WhatsApp, Imo and other platforms so that they can be benefited by watching my video. Well, jemonta bolchilam je apni jokhon interview board e jan, tader sir kache amar ekta signature dorkar hoyeche. Any kind of interview bolche, interview that doesn't mean that only you will go any interview board for having your job. শুধু চাকরির জন্য যে আপনি ইন্টারভিউ বোর্ডে যাবেন, এটা ভুল ধারণা। ইন্টারভিউ বলতে হচ্ছে একটা সাক্ষাৎ, সৌজন্য সাক্ষাৎ। সো যে কোনো কারণে সৌজন্য সাক্ষাৎ হতে পারে, প্রাইম মিনিস্টার শেখ হাসিনার কাছে আমার সৌজন্য সাক্ষাৎ হতে পারে, ইন্টারভিউ হতে পারে, যাই হোক না কেন। তো ধরুন যে ওবায়দুল কাদেরের কাছে একটা সিগনেচারের আমার প্রয়োজন রয়েছে, তো দশজন সে ইন্টারভিউ বোর্ডে ঢুকবে। তো প্রথমজন যিনি ঢুকবেন, মানে কমন এবং আনকমনের সাথে আমি তুলনা করছি, কমন এবং আনকমন, যেটা হচ্ছে যে আপনি যখন রুমের মধ্যে ঢুকবেন তখন তো অবশ্যই বলবেন আসসালামু আলাইকুম স্যার, মে আই কাম ইন, তো আপনাকে তো অবশ্যই বলবে ইয়াস প্লিজ কাম। তো এখানে দেখুন, এখানে কথাটা কেউ বলবে স্মাইলিং মাউথে, কেউ আই কন্টাক্ট ঠিক রাখবে, কেউ দেখাচ্ছে যে এমন রোবোটিক স্টাইলে বলবে, আবার কেউ ভয়ে ভীত সতস্ত হয়ে কথা বলবে, আবার কারো কর্কশ ভাষায় ব্যবহার হবে। সো এখানে অনেক বড় একটা স্কিল যে আপনি প্রথম সেন্টেন্সটা কীভাবে থ্রোয়িং করছেন, স্মাইলিং মাউথ, আই কন্টাক্ট, এবং মনে হবে যে সেই ওবায়দুল স্যারকে আমি, মানে ওবায়দুল স্যারকে তো আমরা চিনি, যেহেতু উনি কি মানে সেকেন্ড কমান্ড, চেন অফ কমান্ড আওয়ামী লীগের, যাই হোক। সো উনি তো আমাকে চিনে না, বাট ওনার সাথে এমন আমি একটা ভাব দেখাবো যে মনে হবে যে ওনার সাথে অনেক আগে আমার বারবার দেখা হয়েছে, একটা মনে হবে। সো এভাবে আই কন্টাক্ট, আসসালামু আলাইকুম স্যার, মে আই কাম ইন, এইভাবে আপনার রেসপন্সটা, মানে থ্রোয়িং পাওয়ারটা হবে। আচ্ছা, এবার যখন আপনি ঢুকলেন, যখন আপনি এবার মানে ঢুকলেন ভিতরে, সো ঢুকার পরে কিন্তু দেখা যাচ্ছে যে অনেকে ভয়ে কী করে, অনেকে ভয়ে দাঁড়িয়ে থাকে বোবার মতো, পকেটে হয়তো অনেকে হাত দেয়, অনেকে আবার দেখে যে কয়টা সিসি ক্যামেরা কোথায় লাগা আছে। এগুলো আমি মানে এগুলো নিয়ে অনেক কথা আমি পরবর্তীতে বলবো, এনে সংক্ষেপে জাস্ট বলছি ইন্টারভিউতে কত রকমের কাহিনি ঘটে। অনেকে ভাবে যে ইন্টারভিউ রুমে ঢুকেই মনে হয় আমার ইন্টারভিউ শুরু হলো, কিন্তু এটা ভুল ধারণা। আপনার একেবারে সিকিউরিটি গার্ডের সাথে আপনি কী বিহেভ করেছেন, সিকিউরিটি গার্ডের সাথে আপনার ধাক্কা লেগেছে, সিকিউরিটি গার্ডকে আপনি কী বলেছেন, ওখান থেকে শুরু করে আপনি ওয়েটিং রুমে কীভাবে বসেছেন, বসার সাথে আর যারা ওয়েটিং রুমে বসে আছে ক্যান্ডিডেট তাদের সাথে কীভাবে কথা বলেছেন, ওখানে কীভাবে আপনি ইন খুলেছেন আবার ঢুকিয়েছেন, টাকাতাকি করেছেন বা নাকেভাবে হাত ঢুকিয়েছেন বা এইভাবে দাঁতে হাত ঢুকিয়েছেন, অনেক রকম যে ব্যাপারগুলো সবগুলো কিন্তু পর্যবেক্ষণ হয়, প্রত্যেকটা ফুটেজ আপনার কিন্তু সংরক্ষণ থাকে যে আপনি আসলে কী মাইন্ডেড। আপনার সার্টিফিকেটটা এটা একটু টাইম না, কিন্তু সার্টিফিকেট পরে হিসাব, প্রথম কথা হচ্ছে যে আপনি ব্যক্তি হিসেবে আপনি কী, আপনি কে, আপনার ব্যক্তিত্ববোধ কী, পার্সোনালিটি কী, আপনার স্কিল নেই, আপনার স্কিল ট্রেনিং করানো হবে। আপনার যে কোনো চাকরিতে দেখবেন যে প্রথম 2-3 মাস এমনি শিক্ষানি বেশ থাকে, ওয়ার্ল্ডের সব কান্ট্রিতে আছে, বাংলাদেশেও আছে। সো ওইটা নিয়ে টেনশন নেই, ওইটা আপনাকে ট্রেন আপ করে নেওয়া হবে। যাই হোক, এখানে চলে আসে ওবায়দুল কাদের স্যারের কাছে। আচ্ছা, ওখানে যখন আমি বললাম যে স্যার মে আই কাম ইন স্যার, ওকে, তো আমাকে বললো যে ইয়াস প্লিজ কাম ইন। সো আমি তার সিম্পলি দাঁড়াবো সুন্দরভাবে, দাঁড়ার পরে আমরা যেমন বাংলাতে যদি বলি, কথাটা বাংলাতে শুরু করি, যেমন স্যার কেমন আছেন, লোক থাকে স্যার আপনারা সকলে কেমন আছেন, ফ্যামিলিতে স্যার আপনাদের কেমন আছেন। তো এই যে কথাটুকু যখন আপনি বলবেন, মানে নর্মালি হাউ আর ইউ যদি বলেন, ওকে ওয়েল ভালো কথা, স্যার হাউ আর ইউ, বা স্যার হাউ আর ইউ টুডে, স্যার আপনি আজকে কেমন আছেন, বা স্যার হাউ আর ইউ টুডে ইন দিস
মর্নিং বা ইন দিস স্প্লেন্ডেড মর্নিং, স্যার আপনি এই সকালটাতে কেমন আছেন? অবশ্যই সুন্দর কথা, মানে নর্মালি হাউ আর ইউ এগুলো একেবারে কমন হয়ে যায়, আপনাকে একটু আনকমন হতে হবে। আসলে পৃথিবীতে আনকমন ছাড়া কেউ কাউকে পাত্তা দেয় না, কেউ কাউকে খোঁজও রাখে না। সো আনকমন হতে হবে আপনাকে হাজার হাজার ক্যান্ডিডেটের মধ্যে থেকে, বা আপনাকে বা কেন সিগনেচারটা ফ্রি দেবে এটা আপনাকে মাথায় রাখতে হবে। সো আপনি যখন বলেন স্যার কেমন আছেন, বাসায় সবাই ভালো আছে তো, বা এই যে কথাগুলো, মানে একটু র্যাপো বিল্ড আপ করবেন। র্যাপো মানে একটু ইমোশনালি তাকে ব্ল্যাকমেল করার জন্য একটু মানে একটু কাছে হতে যাবেন, মানে একটু কাছাকাছি হবেন। ওকে, সো আচ্ছা, এই যে হাউ আর ইউ ম্যাক্সিমাম লোক বলে, অনেকে বলে হোয়াটসঅ্যাপ, তারপরে অনেকে বলে হাউ ডু ইউ ডু বা হাউ ইজ ইট গোয়িং, এগুলো কিন্তু সবগুলোই কিন্তু আপনি কেমন আছেন, কিন্তু সবগুলো সব জায়গাতে আপনি প্রয়োগ করতে পারবেন না। আপনাকে ভাবতে হবে যে আপনি কোন জায়গাতে গেছেন এবং ওই সেই জায়গার জন্য কোন সেন্টেন্সগুলো প্রযোজ্য। সো এটা কিন্তু অনেক বড় ধরনের ব্যাপার। ফর এক্সাম্পল বলি, আপনার শরীরে ব্যথা হয়েছে, এখন জ্বরের ব্যথা, কেউ মেরেছে এই জন্য ব্যথা, বা আপনি পড়ে গেছেন এ ব্যথা, সব ব্যথার জন্য যে শুধু প্যারাসিটামল আপনি ইউজ করবেন তাহলে কি হবে? এটা তো সম্ভব না, এটা তো ইম্পসিবল একটা ম্যাটার। সো আসলে ব্যথা মানে পেন ইজ অন কাইন্ড অফ সিমটম দ্যাট কামস ফ্রম অ্যানাদার ম্যাটার দ্যাট হ্যাজ বিন ইনফেক্টেড উইথ সামথিং এলস। ধরুন যে আসলে ব্যথাটা কোথা থেকে আসছে, কীভাবে আসছে, আপনি যদি ওই মূল জায়গাতে না যান তাহলে তো ব্যথার ওষুধ খামাখা দিয়ে লাভ নাই, অথবা শুধু সবাইকে ঢালাওভাবে প্যারাসিটামল দিয়ে কোনো লাভ নাই। সো ম্যাটারটা হচ্ছে এখানে যে আপনাকে ভাবতে হবে যে আপনি কোথায় কার সাথে কথা বলছেন। সো সেই মাপ অনুযায়ী কিন্তু আপনাকে ভাবতে হবে যে কতটুকু এখানে বলার দরকার, শুধু ততটুকুই আমি এখানে বলবো, এর বেশি আমার বলার কোনো দরকার নাই, নো নিড। ওকে, সো এখানে দেখুন, আমি যদি ওবায়দুল কাদের স্যারকে আমি একটু এক্সেপশনাল বলি, যেমনটা আমি ইউজ করি, আমি পার্সোনালি ইউজ করি, সেটা হচ্ছে প্রথম থেকে বলছি, আসসালামু আলাইকুম স্যার, মে আই কাম ইন? ওকে, দরজাটা খুললাম, আসসালামু আলাইকুম স্যার, মে আই কাম ইন? ইয়াস, ইউ কাম। হ্যাঁ, আমাকে ডাকলো, আমি গেলাম, আমি দাঁড়ালাম। এখানে প্রথমে শুরুতে স্যার বলে তাকে অ্যাটেনশনে নেবেন, মানে স্যারকে, অনেকে স্যার বলতে ভয় পায়, বেশি বেশি স্যার বলতে ভয় পায় স্যার বলে তো স্যারকে নিজের প্রেমে ফেলে কাজ করে নিতে হবে, একটা সিগনেচার ফাও ফাও করে নিতে হবে, যেখানে টাকা পয়সা লাগবে না। যাই হোক, তো আপনি সেখানে করবেন কি, ঢুকলেন, স্যার হাউ আর ইউ টুডে, মানে স্যার আপনি কেমন আছেন? তো এটা যদি আমি একটু চেঞ্জ করে বলি, স্যার ক্যান ইউ এক্সকিউজ মি হাউ ইউ আর রাইট নাও, বা সরি, ক্যান ইউ এক্সকিউজ মি ইফ আই আস্ক ইউ হাউ ইউ আর রাইট নাও, প্লিজ লিসেন কেয়ারফুলি, আমি যে সেন্টেন্সটি বলছি মোস্ট ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে স্যার ক্যান ইউ এক্সকিউজ মি ইফ আই আস্ক ইউ হাউ ইউ আর রাইট নাও, স্যার আপনি কি আমাকে এক্সকিউজ করবেন যদি ইফ আই আস্ক ইউ আপনার নামটা, ইফ আই আস্ক, সো সরি কনফিউজ হয়ে গেছি, আচ্ছা আবার বলছি, প্লিজ লিসেন কেয়ারফুলি, স্যার এক্সকিউজ মি ইফ আই আস্ক ইউ হাউ ইউ আর রাইট নাও, সম্ভবত এটাই আমি বলেছি। বারবার রিপিট করে ভিডিওটা শুনবেন, যে এই সেন্টেন্স, এই কথাটি যখন বলবেন তখন হচ্ছে যে আপনি কি আমাকে ক্ষমা করবেন যদি আমি জানতে চাই যে আপনি কেমন আছেন, তো এরকম একটা কথা, আর ডিরেক্টলি স্যার কেমন আছেন এরকম একটা কথা। দুই কথার মধ্যে পার্থক্য আছে না? আপনারাই ভাবুন যে দুইটি কথার মধ্যে পার্থক্য আছে কি না। সো অবশ্যই আপনি একটা এমনি মুড়ি দিলেন আমাকে, যে ভাই মুড়ি খান, এটা কেমন কথা? আর মুড়ির সাথে আপনার পেঁয়াজি দিলেন, জিলাপি দিলেন, আর বিভিন্ন জিনিস আইটেম দিয়ে আপনি ইফতারিতে দিলেন, তো সেটা ভালো না? তো অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে যে আপনাকে এক্সট্রা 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 ইউনিক হতে হবে। ইউনিক না হলে কেউ কখনো কাউকে মনে রাখে না, পাত্তা দেয় না, মনেও রাখে না, এটা হচ্ছে ম্যাটার। আপনাকে কোনো না কোনোভাবে মনে রাখতে হবে যে আমি যদি 5 মিনিট ওবায়দুল কাদের স্যারের কাছ থেকে কোনো না কোনোভাবে আমি পাই, আসলে 5 মিনিট পাওয়া যায় না, 1 মিনিট পাওয়া যায়। আচ্ছা, 1 মিনিট যখন আপনি পাবেন তখন আপনার টার্গেটটা থাকবে যে আপনি এই 1 মিনিটকে কীভাবে 5 মিনিটে নিয়ে যাবেন, এবং এই 5 মিনিটকে কীভাবে আর 5 মিনিটে নিয়ে যাবেন, এটা টোটালি ডিপেন্ডস অন ইয়োর পারফরমেন্স, হাউ অ্যাকুরেটলি অ্যান্ড হাউ কনস্ট্রাকটিভলি মেসেজ ইউ আর গোনা ডেলিভার টু ওবায়দুল কাদের, আপনি কীভাবে এটা থ্রোয়িং করছেন, এটা হচ্ছে ম্যাটার, আপনার ব্যক্তিত্ব বোধ। এখানে আপনি বলতে পারবেন না যে আমি মাস্টার্স বা আমি পিএইচডি ডিগ্রি হোল্ডার, আমার এখানে সার্টিফিকেট পিন মারা আছে, সো ওবায়দুল কাদের স্যার আমাকে 1 মিনিটের বেশি অটো সময় দেবে বা 5 মিনিটের বেশি অটো সময় দেবে, এটা কখনো কোনো দিন হয় না। আপনার এটা ভুলে যান, এটা ওইটা আপনার পকেটে রাখেন,
ওই সার্টিফিকেটের ব্যাপারটা। এখানে ম্যাটার হচ্ছে যে আপনি কত সুন্দরভাবে থ্রো করছেন, এই থ্রোর ব্যাপারটাই হচ্ছে ম্যাটার। এটাই কিন্তু আপনাকে ডিপেন্ড করবে, মানে ইট উইল এক্সটেন্ড ইউর টাইমিং, আপনার সময়টা কিন্তু এখানেই বাড়াবে যে আপনার প্রথম দুইটা সেন্টেন্স বা তিনটা সেন্টেন্সটা কীভাবে আপনি থ্রো করেছেন, কীভাবে এর মধ্যে আপনি মানে রিলেশন তৈরি করতে পেরেছেন, একটা ইন্টারাক্ট তৈরি করতে পেরেছেন ওবেদুল কাদের স্যারের সাথে। সো মেসেজটা তাহলে ক্লিয়ার নিশ্চয় হয়েছে যে সার্টিফিকেট অনেক পরের ব্যাপার, ঠিক আছে? আপনি সার্টিফিকেট মানে দেশের বাইরে তো সার্টিফিকেট এটা কমন থাকে যে আপনার এক্সপিরিয়েন্স, এক্সপিরিয়েন্স না থাকলে মানে স্কিল না থাকলে এক্সপিরিয়েন্স, এক্সপিরিয়েন্স তো সবগুলো সমন্বয় নিয়ে সেটা হচ্ছে এক্সপিরিয়েন্স। আর স্কিল তো হচ্ছে যে স্পেসিফিক এক একটা ক্ষেত্রে আপনাকে এক্সপার্ট হওয়া লাগবে, যেমনটা MBBS ডক্টর হওয়ার পরে দাঁতের ডক্টর, চোখের ডক্টর, হাড়ের ডক্টর, তারপরে স্পাইনের ডক্টর, তারপরে মানে বিভিন্ন স্কিনের ডক্টর, গর্ভবতীর বিভিন্ন ডক্টর, মানে এক একটা ক্ষেত্রে তাকে স্পেশাল হতে হয়, এটা হচ্ছে ম্যাটার। তো আপনি গ্র্যাজুয়েট হলেন, ভালো কথা, এক্সপিরিয়েন্স নিলেন, এটা নর্মালি যে কোনো এক্সপিরিয়েন্স, এটা আলাদা ব্যাপার। কিন্তু আপনি স্পেশালি এই যে সফট স্কিলগুলো যেগুলো আছে, নেগোসিয়েশন স্কিল, পাবলিক স্পিকিং, প্রেজেন্টেশন থেকে শুরু করে নেগোসিয়েশন, ইন্টারন্যাশনাল রিলেশনশিপ, সেলিং পাওয়ার, প্রেজেন্টিং পাওয়ার, মানে যতগুলো আছে, স্ট্র্যাটেজিক পাওয়ার, ডেলিভারিং পাওয়ার, মেসেঞ্জিং পাওয়ার, রিলেভেন্ট অ্যান্ড কনস্ট্রাকটিভ যে স্ট্র্যাটেজি রয়েছে, এগুলো সবগুলো মানে পোস্চার, জেস্চার, বডি ল্যাঙ্গুয়েজ, থ্রোয়িং পাওয়ার, আপনার স্পিচের ইন্টোনেশন থেকে শুরু করে সাউন্ডের অ্যাসপিরেশন, সাউন্ডটাও কিন্তু অনেক বড়ো একটা ব্যাপার। সাউন্ড মানে ভয়েস, ভয়েস অনেক বড়ো ব্যাপার, অনেক বড়ো ব্যাপার। কারণ গলায় যদি আপনার ভোকাল বা গলার মধ্যে যদি স্ট্রং মেলোডি সাউন্ড না থাকে, তাহলে কখনো কাউকে মানে অল্প সময়ের ভিতরে মোটিভেট করা যায় না, মানে এটা অনেক বড় একটা ইয়ে। কখন কোন সময় আপনাকে স্পিড বাড়াতে হতে পারে কথার মধ্যে, কখন আবার স্পিড ডাউন করতে হতে পারে। সো এগুলো সবগুলো মিলিয়েই কিন্তু এক একটা হচ্ছে স্কিল। সো এগুলো প্রত্যেকটা আমাদেরকে ডেভেলপ করতে হবে, প্রত্যেকটা ম্যান্ডেটরি, ম্যান্ডেটরি ফর এভরি ওয়ান। সো এখানে ভিডিওটি আমি এক মিনিটের মধ্যে শেষ করব, প্লিজ আপনার কোথাও যাবেন না এবং অবশ্যই শেয়ার করবেন। বারবার বলছি, আমরা চাপে নগুঞ্জের লোক একেবারে মাইজার, কিপ্রন, কিপ্রন মানে কিপ্রন বলতে কি বলবো, ইটস টু কিপ্রন, মানে তারা একটা ভালো জিনিস শিখতেও চায় না, কাউকে শেখার জন্য নিজে শেয়ারও করে না। অথচ একটা ভিডিও শেয়ার করলে তার নিজের কোনো লস নেই, ক্ষতি নেই, বরং আপনি শেয়ার করলে আপনার যারা যে উপকৃত হবে, যে শুনবে তার উপকৃত হবে এবং সে আপনার প্রতি থ্যাংক ইউ দিবে, এবং এই থ্যাংক ইউটা আপনার দোয়া হিসাবে কাজ করতে পারে এবং করবে ইনশাল্লাহ, যদি সে উপকার পায়। অবশ্যই উপকার, সব কথাই যে আমার শুনতে হবে এমন কোনো কথা না, ভালো কথাগুলো। সো অবশ্যই এই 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 মানে কল্পনা থেকে বেরিয়ে আসুন, বারবার বারবার, এগেইন অ্যান্ড এগেইন আই এম ট্রাইং টু টেল ইউ দ্যাট ইউ হ্যাভ টু গেট আউট অফ দ্য নেট অফ দিস মাইজারি সিস্টেম, অ্যাজ ইউ নো দ্যাট উই লিভ ইন দিস চাপানগুন সিটি, বাট হেয়ার মোস্ট অফ দ্য স্টুডেন্টস, মোস্ট অফ দ্য গ্র্যাজুয়েটস, মোস্ট অফ দ্য পিপুল, দে আর ইন দ্য ফ্রেম অফ মাইজার, সো দে হ্যাভ টু গেট আউট অফ দিস সিস্টেম, কারণ আনলেস অ্যান্ড আনটিল ইউ গেট ইউর সেলফ আউট অফ দিস বক্স, নোবডি উইল হায়ার ইউ, nobody will notice you and nobody will judge you, even nobody will take you to any places or give you any opportunity, eta mathe rakhte hobe. So apnake ki korte hobe, shikhte hobe, jante hobe, share korte hobe. Ami jodi apnaderke shekhanor jonno eto uddom niye, eto porishrom niye এই মুহূর্তে আপনাদের সাথে কথা বলতে পারি, আপনারা কেন পারবেন না? আপনাদের কাছে যে স্কিলটা থাকুক না কেন সেটা শেয়ার করুন, সেটা যদি রেকটিফাই করার প্রয়োজন হতে পারে তাহলে সবাই কমেন্ট করবে। যারা ভালো লিসেনার, যারা ভালো কিছু করে, তারা কিন্তু সমালোচনাকে আগলে ধরে, তারা ইমব্রাস করে, মানে আলিঙ্গন করে ধরে নেয়। এর কারণ হচ্ছে যে সমালোচনা করলে তো বুঝতে পারবেন যে আপনাকে কিছু না কিছু ভাবছে, এর জন্যই আপনার সমালোচনা করছে। আর সমালোচনা যত বেশি হবে তত আপনি নিজেকে কারেক্ট করতে পারবেন, আপনি কিছু ইউ ক্যান লার্ন সামথিং ফ্রম দ্যাট ক্রিটিসিজমস। অ্যান্ড আই থিঙ্ক দ্যাট এভরিওয়ান আর সাপোজ টু হিয়ারিং দিস ক্রিটিসিজম ফ্রম দ্য পিপল। এগুলো এটা আপনার মন মানসিকতা থাকতে হবে, এমনটা এরকম না যে আপনার কারো নেগেটিভ কথা শুনতে অভ্যস্ত না। সো এগুলো আপনাকে এই পরিবেশের সাথে ম্যাচিং করে নিতে হবে, এটা হচ্ছে সিস্টেম। তো আমরা এটা করি না, আমরা কারো মতামতকে প্রাধান্য দিই না, প্রথমেই নেগেটিভ কথা বলি একবারে না, নো, প্রথমে আপনি তার কথা শুনুন, অ্যাকসেপ্ট করুন এবং তাকে ঘুরিয়ে আবার সুন্দর করে যুক্তি দিয়ে, গঠনমূলক কথা দিয়ে থ্রো করুন, প্রয়োগ করুন। কারণ
বুঝার ওপরে কোনো কিছু নেই। আপনি একজনকে একজনের কাছে দেখা একটা কাজ করলেন করে নিলেন, আবার দেখা যাচ্ছে যে আপনি মানে ইমোশনালি ব্ল্যাকমেল করে কাজ করে নিলেন। ইমোশনালি ব্ল্যাকমেল, ব্ল্যাকমেল শব্দটা আমি এখানে ইউজ করেছি, অনেকে হয়তো ভাববে যে ব্ল্যাকমেল মানে কি ওই ব্ল্যাকমেল, না, এনে ইমোশনালি ব্ল্যাকমেল বলতে আপনার মধ্যে ওই যোগ্যতা আছে বিধায় আপনি ওবায়দুল কাদের স্যারের কাছে, স্যারকে খুব সুন্দর করে মিষ্টি মিষ্টি কথা বলে তার কাছে একটা সিগনেচার করে নিলেন আপনি। এটাই হচ্ছে আপনার হচ্ছে পাওয়ার এবং এটাই হচ্ছে আপনার মধ্যে শক্তি। যেমনটা বারবার আমি বলি যে যারা রিপ্রেজেন্টেটিভ দেখবেন, যারা ওই যে হকার ওই যে কোর্টে থাকে তাদেরকে দেখবেন যে তাদের মধ্যে এই বিশেষ গুণাবলীটা রয়েছে। আর যারা বিশেষ করে এনজিওতে ফিল্ডে কাজ করে, ইভেন মার্কেটিং অফিসার হিসেবে কাজ করে, মার্কেটিং সম্পূর্ণ সবসময় বাইরে থাকে তাদেরকে দেখবেন তারা ইনোভেটিং করে। আর আচ্ছা, এটা অনেকে লাইভ দেখছেন, ওকে থ্যাংক ইউ ভেরি মাচ। আমার মনে হয় অনেকেই লাইভে দেখছেন, অনেককে হয়তো বা ভালো লাগছে মনে হয় অবশ্যই। তবে দেখুন, আপনারা প্রশ্ন করুন, প্রশ্ন যদি না করেন তাহলে শিখতে পারবেন না। আমাদের চাঁপাইনবাবগঞ্জের লোকদের ম্যাক্সিমাম প্রবলেমটা হচ্ছে তারা মুখ লুকা, মুখ লুকা বলতে এটা হচ্ছে চাঁপাইয়ের ভাষায়, যারা হয়তো অন্য ডিস্ট্রিক্টের লোকদের শুনছেন আমার এই ল্যাঙ্গুয়েজটা হয়তো শুনতে অভ্যস্ত না, মুখ লুকা দ্যাট স্ট্যান্ডস ফর সামান হু অলওয়েজ ট্রাইং টু গেট হিমসেলফ জাস্ট ব্যাক দ্য ওয়াল, মানে তারা সবসময় পিছনে থাকতে চায়, লুকিয়ে থাকতে চায়। এখান থেকে কিছু হওয়ার কোনো সম্ভাবনা নেই, দ্যাট ইজ নো এনি অপরচুনিটি এনি চান্সেস টু গেট সামথিং। সো অ্যাট লিস্ট ইউ হ্যাভ টু সে সামথিং, ইউ হ্যাভ টু ডু সামথিং, ইউ হ্যাভ টু, আরেকটা কথা বলি, যখন যেখানে সুযোগ পাবেন, অপরচুনিটি পাবেন কোনো কথা বলার, অবশ্যই কন্ট্রিবিউট করবেন, মানে মানে সাবস্ক্রাইব করবেন সেখানে, কারণ আপনি ওখানে কিছু বলবেন, বলার মধ্যে দিয়ে অনেক ভুল হবে, আপনি নিজেকে ভুল করতে দিন, ভুল হতে দিন। সবচেয়ে পৃথিবীতে বড় ভুলটা হচ্ছে যে ভুল হতে না দেওয়াটা, দ্য বিগেস্ট মিস্টেক ইন দিস ওয়ার্ল্ড অ্যান্ড অ্যাক্রস দ্য ওয়ার্ল্ড ইজ নট লেট দ্য মিস্টেক বি হ্যাপেন অ্যাক্রস দ্য ওয়ার্ল্ড। ম্যাটারটা হচ্ছে যে আপনাকে অবশ্যই এই ভুল হতে দিতে হবে, কারণ ভুল হলেই আপনি সেখান থেকে অনেকগুলো সমালোচনা পাবেন, নিজেকে শুদ্ধ করার সুযোগ পাবেন, ভিডিওটি যখন আবার দেখবেন তখন সুযোগ পাবেন, ফিডব্যাক পাবেন তখন এনকারেজ হবে। যেমনটা আপনারা যখন লাইভগুলো আমার শেয়ার করেন বা কাউকে বলেন বা বলেন যে ভাই আপনার কথাগুলো শুনতে ভালো লাগে, ভালো লাগার মতো কিছু হয়তো বলতে পেরেছি, বিধায় হয়তো ভালো লাগে, তো এই ভালো লাগা থেকে তখন কী হয়, ভালোবাসা তৈরি হয়, আর এই ভালোবাসা থেকে তখন মনে হয় যে আপনাদের জন্য আরও কিছু বলি, আরও কিছু শেয়ার করি। সো এগুলো আসলে বলে শেষ করা যাবে না, এগুলো নিয়ে পরবর্তীতে আরও আমি পরবর্তীতে লাইভে আসবো, আজকে লাইভটি হয়তো এখানেই শেষ করতে হচ্ছে, কারণ আপনাদের কোনো কোশ্চিন এখন পর্যন্ত আমি পাই না, আই হ্যাভেন্ট গট এনি কোশ্চিনস অ্যাজ ওয়েল অ্যান্ড এইট, এখনও কিন্তু আপনারা কোনো কোশ্চিন টাইপিংও করেনি, কোনো কিছু লেখেননি। ওকে, এনিওয়ে ডোন্ট বি সেম, ডোন্ট বি স্যাড, লজ্জা পাবেন না, স্যাডও হবেন না। আপনাদের কোনো কোশ্চিন থাকলে এই লাইভটি যেহেতু অনলাইনে থাকবে, আপলোড থাকছে, ব্যাকআপে থাকছে, সেক্ষেত্রে আপনারা পুনরায় আবার লাইভটি দেখবেন, এবং এখানেও আমার যদি বিভিন্ন যে বিষয়গুলো আমার বলতে গিয়ে অনেক ভুল থাকতে পারে, ভুল থাকবে অবশ্যই, মানুষ কখনোই ভুলের ঊর্ধ্বে নয়, সো এখানে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, বা কোনো এমন কোনো সমসাময়িক আলোচনা যদি থাকে সেগুলো নিয়ে আমি আলোচনা করব, সেগুলো ওখানে অবশ্যই আমাকে প্রশ্নের অ্যান্সারে আপনারা দেবেন, মানে প্রশ্ন করবেন, আমি নিশ্চয়ই আমি ট্রাই করব সেই আনসারগুলো দেওয়ার। আমি একেবারে 10-15টি কোশ্চিন হলে আনসার নিয়ে বসি, সাধারণত 2-1টা কোশ্চিন নিয়ে লাইভে যাওয়া হয় না, এ হচ্ছে ঘটনা। আর আরেকটা কথা বলি, এটা হচ্ছে লাস্ট কথা, লাস্ট বাট নট লিস্ট, বাট দিস ইজ মোস্ট ইম্পর্টেন্ট ফর ইউ, আই এম গোয়িং টু টেক দিস লাইভ অ্যান্ড মাই ব্যাটারি ইজ জাস্ট অ্যাট দ্য স্টেজ অফ 5%, অনলি 5% আছে, আমি আর লাইভ করতে পারছি না। থ্যাংক ইউ ভেরি মাচ। তবে বলি, এটা আমার আইডি থেকে লাইভ করেছি, এরপরে লাইভগুলো সবগুলো পেজে হবে, সবগুলো পেজে হবে। আমার পেজটি হচ্ছে যে ইংরেজি শিখি অনলাইনে, ইংরেজি শিখি অনলাইনে, মাথায় রাখুন ইংরেজি শিখি অনলাইনে, সেখানে সার্চ করে সে পেজে অবশ্যই ফলোয়িং করবেন, লাইক করে রাখবেন যাতে বেশি বেশি ভিডিও পান। আমি এই আইডিতে লাইভ খুবই কম করি, এখানে আসি না, ওইখানে আসবেন আপনারা। থ্যাংক ইউ ভেরি মাচ। এখনই আমার মোবাইলটি বন্ধ হয়ে যাবে, ইটস অ্যাট দ্য স্টেজ অফ ইট ইজ রানিং আউট অফ টাইম, সো অ্যাট দ্য স্টেজ অফ কি ডেট মরার ওপরে আছে আমার ফোনটি, সো আমি এখানে শেষ করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভেচ্ছা নিরন্তর।